হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু ফুডিজম। আশা করি সবাই ভালো আছেন। কিছু যান্ত্রিক সমস্যার জন্য আমি বেশ কিছুদিন অ্যাক্টিভ ছিলাম না। তো আজকে এসেই হুট করে ক্ষুধা লাগলে চটজলদি বানিয়ে ফেলতে পারবেন সেরকম একটা কুইক অ্যান্ড খুবই ইজি একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আর সেটা হলো 1 মিনিট চকলেট মাক কেক। তো কথা না বাড়িয়ে দেখে নিব ইনগ্রেডিয়েন্টসগুলো কী কী লাগছে। তো চকলেট মাক কেকের জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি ময়দা 3 টেবিল চামচ, চিনি 2 টেবিল চামচ, কোকো পাউডার 2 টেবিল চামচ। আর বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো আমি এখন মিক্সিংয়ের সময় দেখাবো। তো প্রথমেই আমি এরকম একটু চওড়া একটা মাগ নিয়ে নিয়েছি যেটায় আমি কেকটা বানাবো। তো এখন আমি এতে দিয়ে দিচ্ছি একে একে 3 টেবিল চামচ ময়দা, 2 টেবিল চামচ কোকো পাউডার, 2 টেবিল চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি চায়ের চামচে 1/4 চা চামচ বেকিং পাউডার আর 1 পিঞ্চ লবণ। আর লবণটা মূলত মিক্সচারের একটা ব্যালেন্সিংয়ের জন্য দেয়া হয়। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে ময়দার সাথে বাকি পাউডারগুলোকে ভালোভাবে মিশিয়ে ফেলবো। আর কাঁটা চামচ ব্যবহার করছি যেন মিক্সিংয়ের পর এতে কোনো লাম্পস না থাকে। তো এটা ভালোভাবে মিশানো হয়ে গেছে, এখন আমি এতে লিকুইড ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিব। তো প্রথমেই আমি এতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ দুধ। আপনি চাইলে গরুর দুধের পরিবর্তে পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ নর্মাল কুকিং অয়েল। আপনি চাইলে এর পরিবর্তে 1 টেবিল চামচ বাটারও ব্যবহার করতে পারেন, তবে অয়েল ইউজ করলে কেকটা বেশি ময়েস্ট হয়। এবার আমি আবারও একটা কাঁটা চামচ দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিব যেন কোনো লাম্পস না থাকে। এরপর আমি এতে প্রায় 1 টেবিল চামচ মতো চপড চকলেট দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, হাতের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই। আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এখন বেক করার পালা। তো কোনো প্রিহিট ছাড়াই আমি এই মাক কেকটা বানাবো একটা মাইক্রোওয়েভে। তো মাইক্রোওয়েভে আমি টাইমারটা 1.5 মিনিটে সেট করে দিলাম। তবে আপনাদের কেকের মিক্সচারের টেক্সচারটা একটু ঠিক হয় তাহলে মাইক্রোওয়েভে 1 মিনিট রাখলেই চলবে। আমারটা যেহেতু একটু লিকুইডই ছিল তাই আমি এটাকে 1.5 মিনিট দিয়ে দিচ্ছি। আপনাদের একটু দেখাই, কেকটা কিন্তু ভিতর থেকে খুবই সফট আর ময়েস্ট হয়েছে। নর্মালি আমাদের সব সময় কিন্তু হাতে সময় থাকে না, একটা ফুল কেকের প্রিপারেশন নিতেও কিছুটা সময় লাগে। তো সেজন্যই এই চকলেট মাক কেকের রেসিপিটা। আর তাছাড়া মিডনাইট স্ন্যাক্স হিসেবেও কিন্তু এই কেকটা একটা লাইফ সেভার। সো আমার রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।